আজকে সকালে আমাদের ঘরের এই ছোট্ট বেবিটি 11 মাস বয়স তার হঠাৎ করে গরম পানির মধ্যে পড়ে গিয়ে এই যে তার পেটের কমপ্লিট চলে যায়, উঠে যায়। আপনারা সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কারণ আসলে ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চার কারণে আসলে বুঝতে পারতেছেন, মানে ছোট বাচ্চাদেরকে নিয়ে কি সমস্যা হতে পারে। অতএব যখন আমরা গাড়ি করে ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে যাচ্ছি, তখন গাড়িতে যখন ঘুমাইছিল সে সময়ের মধ্যে আমি ভিডিওটি করেছি। এর আগে কিংবা পরে ভিডিও করার সুযোগ হয়নি।